হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আপনার কি ইমুতে কল দিলে, অর্থাৎ আপনাকে ইমুতে কল দিলে কল এখানে আপনার এখানে শো হয় না, অথবা আপনাকে কেউ মেসেজ দিলে সেটার আওয়াজ হয় না, বা আপনাকে কেউ কিছু পাঠালে সেটা আপনি এখানে দেখতে পারেন না, অর্থাৎ কে কখন কল দিয়েছে বা মেসেজ দিয়েছে সব কিন্তু এখানে শো হওয়ার কথা, কিন্তু আপনার এখানে সেটা শো হয় না, অর্থাৎ কল দিলে কল আওয়াজ হয় না, নোটিফিকেশন আসে না। সব সমস্যার সমাধান আজকে একসাথে আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এই সমস্যার সমাধান কীভাবে করবেন সেটা দেখে নেওয়া যাক। এই সমস্যার সমাধান করার জন্য আপনারা ইমোতে চলে আসবেন। ইমোতে চলে আসার পর এখান থেকে আপনারা আপনার প্রোফাইলে চলে আসবেন। এখানে প্রোফাইলে আসার পর এখান থেকে আপনারা একটু নিচে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিং নামক অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। নোটিফিকেশনে ক্লিক করার পর এখানে প্রথমে আপনারা তিনটি অপশন দেখতে পাবেন: কল, মেসেজ, পাবলিক গ্রুপ। এই তিনটে অপশন টিক করলে আপনাকে কল দিলে কলটা এখানে শো হবে, আর আপনাকে কেউ মেসেজ বা ছবি পাঠালে সেটা এখানে উপরে নোটিফিকেশন আসবে। এই সমস্যার সমাধান করার জন্য অবশ্যই এগুলো আপনারা এখানে ঠিক করে দিবেন। এখানে প্রথম অপশানে কলস দেখতে পাচ্ছেন, এখানে কলসে ক্লিক করে দিবেন। এখানে কলসে ক্লিক করার পর অবশ্যই এটা এখানে অফ থাকবে, এখান থেকে এরকম পাবে, এটা অফ করে দিবেন। তারপর আছে রিংটোন, এই রিংটোন থেকে এখানে ক্লিক করে এখান থেকে অবশ্যই ইউজ ফোন রিংটোন এখানে ক্লিক করে এখান থেকে আপনারা রিংটোন আপনার মোবাইলে যেগুলো রিংটোন আছে সেগুলো এখান থেকে সেট করে দিবেন, অর্থাৎ যেটা আপনার পছন্দ সেটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখান থেকে দ্বিতীয় অপশন মেসেজ, এই মেসেজ অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন, এই তিনটা অপশন যদি আপনারা এরকম যদি অফ যদি থাকে তাহলে অবশ্যই এখান থেকে আপনারা তিনটা অপশন অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনাকে কেউ মেসেজ দিলে অবশ্যই এখানে শো হবে। এখন থেকে আপনারা মেসেজ দিলে জানতে পারবেন আপনাকে কেউ মেসেজ দিয়েছে। যদি এগুলো অফ থাকে তাহলে আপনাকে কে মেসেজ দিয়েছে সেটা আপনি জানতে পারবেন না। কখন জানতে পারবেন? জানতে পারবেন যে আপনি যখন ইমোতে ঢুকবেন তখন কিন্তু জানতে পারবেন। অবশ্যই এগুলো অন করে দিলে কিন্তু এখানে নোটিফিকেশন আকারে এখানে শো হবে, তাহলে আপনারা এখান থেকে সেটা ইজিভাবে জানতে পারবেন। তারপর এখান থেকে আবার বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখান থেকে তৃতীয় অপশন পাবলিক গ্রুপ, এখানে ক্লিক করে আপনারা এই 4টা অপশনও এখানেও আপনারা 3টা অপশন, এখানে যদি এটা অফ থাকে অবশ্যই এখানে এই 3টে অপশন এখানে অন করে দিবেন। তারপর আপনারা এগুলো সবগুলো অন করে দেওয়ার পর একদম এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা শেষে একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা এখানে ইমোতে ক্লিক করে ধরে রাখবেন। তারপরে এখানে ক্লিক করে তারপরে এখান থেকে আপনারা এখানে ম্যানেজ নোটিফিকেশন এখানে ক্লিক করে এখান থেকে যেগুলো আপনারা অপশান দেখতে পারবেন সবগুলো অপশান এরকমভাবে আপনারা অন করেন। যদি এরকম একটা অফ থাকে তাহলে সব আপনারা এখান থেকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর কিন্তু আপনার এই সমস্যাটি 100% সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করুন। ওকে, ধন্যবাদ। দেখা হবার কোনো পরবর্তী ভিডিওতে।